ভাইয়ের নাম হচ্ছে প্রিন্স মন্ডল। ভাই ঠাকুরনগর থেকে এসে Ryzen 5 5600G দিয়ে একটা পিসি বিল্ড করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। তারই সঙ্গে মাদারবোর্ড ইউজ করেছে B450MK মাদারবোর্ড, গিগাবাইটের মাদারবোর্ড। তারই সঙ্গে র‍্যাম আছে 16GB র‍্যাম, 500GB ক্রুশাল M.2 NVMe। আর ভাই যেটা গ্রাফিক্স কার্ড যেটা ইউজ করেছে অ্যাস্ট্রোরকের RX 6600 রেডিওনের গ্রাফিক্স কার্ড ভাই এটা ব্যবহার করেছে। তার সঙ্গে মনিটর আছে AOC মনিটর, 120 Hz এর মনিটর, IPS মনিটর। তার সাথে ভাই ক্যাবিনেট যেটা নিয়েছে সেটা হচ্ছে 3 ফাইল একটা গ্লাস ক্যাবিনেট। ভাই এর সাথে যা গিফট পেয়েছে, যা সবাই পেয়ে থাকে, হচ্ছে একটা ল্যাপটপ ব্যাগ, একটি 8GB স্পিকার, ওয়াইফাই রিসিভার এন্ড একটা বিগ মাউস প্যাড।